আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো অটোমেটিক মেশিনে কিভাবে সিলিং ফ্যান বাছাই করা হয়। তো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এই ফ্যানটি আমরা আপনাদের আজকে রিপেয়ার করে দেখাবো যে কিভাবে মেশিনের মাধ্যমে কয়েল বাছাই করা হয়। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে দিয়ে রাখবেন, যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো ভিডিও দেখতে থাকুন। তো এটি মূলত 56 ইঞ্চি একটি সিলিং ফ্যানের কয়েল, স্টার্টিং 16 কয়েল এবং রানিং 16 কয়েলের একটি আর্মিচার এটি। তো আমরা কয়েলটি ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা কয়েলগুলো কেটে তামার তারগুলো বের করে নিচ্ছি। তো আর্মিচারটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো ভিতরে পুরো ফাইবারগুলো থাকলেও আমরা সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। তো আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা আর্মিচারের মাপে ফাইবার কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইবার আর্মিচারটি 1 ইঞ্চি মাপের। তো আমরা 1 ইঞ্চি মাপেরই ফাইবার কেটে নেব। তো আমাদের রানিং ছিল 330 প্যাচ এবং স্টার্টিং ছিল 310 প্যাচ। তো এখন স্লুটির মাপে আমরা ফাইবার কেটে নেব। তো আমাদের 16টা কয়েল আছে। 16টা কয়েলের জন্য আমাদের 16টা পিস ফাইবার কেটে নিতে হবে। তো আমরা প্রথমে স্টার্টিং কয়েল পেঁচিয়ে নেব। তো আমরা ফাইবারগুলো আর্মিচারের ভিতর ঢুকিয়ে নেব। ফাইবার কিন্তু আমাদের অবশ্যই একটু বাড়তি করে কাটতে হবে, তা না হলে কিন্তু কয়েল বডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদের কয়েলটি পেঁচিয়ে দেখাবো যে মেশিন দিয়ে আমরা কিভাবে কয়েল পেঁচাই। তো এই মেশিনটি দিয়ে যে কোনো সিলিং ফ্যান বাছাই করা যায়, খুব স্যাম্পল। তো আমরা আগে ফর্মার মাপ মিলিয়ে নিলাম। আমাদের স্টার্টিং কয়েলের ফর্মা 2 নম্বর ফর্মা। তো আমরা 2 নম্বর ফর্মা অ্যাডজাস্ট করে লাগিয়ে নেব। তো আমরা মেশিনে ঢুকিয়ে নিলাম আর্মিচারটি, স্ক্রুগুলো টাইট দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমরা স্টার্টিং কয়েলের প্যাচ মানে টান কত ছিল, তো আমরা সেই টানটি দিয়ে দেব। তো আমাদের 330 টান ছিল স্টার্টিং কয়েল। তো আমরা 330 প্যাচ দিয়ে দেব। তো আমরা রিসেট করে দিলাম। এখন আমাদের 34 নম্বর তার দিয়ে ফ্যানের কয়েলটি বাছাই করা হচ্ছে। তো তারের মাথাটা আমরা আটকে নেব। তো দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে গেছে কয়েল পেঁচানো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমাদের প্রথম কয়েলটি হয়ে গেছে। আমরা এখন বাঁশের টুকরো দিয়ে কয়েলটি ভালোভাবে জায়গা করে নেব, যেন আরেকটি কয়েল আমরা ইজিতে ঢোকাতে পারি। তো এখন দ্বিতীয় কয়েল আমরা ঢুকিয়ে নেব। তো আমাদের 330 প্যাচ হয়ে গেলে কিন্তু আমাদের অটোমেটিক মেশিনটি অফ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন অফ হয়ে গেছে। আমরা 3 নম্বর কয়েলটি দিয়ে দেব। তো এটি চেন কয়েল। তো একবার ডানে ঘুরবে আর একবার বাঁয়ে ঘুরবে। তো ডানে বাঁয়ে এভাবে আমরা 16টি কয়েল পেঁচিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমাদের কয়েলগুলো পেঁচানো হয়ে যাচ্ছে। তো ভিডিওটি অনেক লম্বা হওয়ার কারণে আপনাদের টেনে টেনে দেখাতে হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের 15টি কয়েল হয়ে গেছে। এখন আমরা বাঁশের টুকরা দিয়ে দু সাইডের কয়েলটি আমরা ভালোভাবে জায়গা করে নেব। তো আমাদের 16 নম্বর কয়েল এখন পেঁচিয়ে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের 16টি কয়েল কিন্তু বাঁধাই করা হয়ে গেছে, স্টার্টিং কয়েল এটি। তো আমরা এখন সাপোর্ট দিয়ে নেব। সাপোর্ট দিয়ে তো দেখতে পাচ্ছেন আমরা এখন প্লাস্টিকের ফাইবার ব্যবহার করছি, যাতে ইজিতে ফাইবারগুলো ঢুকে। তো আমরা 16টি সাপোর্টই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের সাপোর্ট কিন্তু দেওয়া শেষ। তো এখন আমরা দুটো কয়েলের মাঝখান দিয়ে আমরা আবার ভালোভাবে আরেকটি সাপোর্ট দিয়ে নেব, যাতে এক কয়েলের সাথে আরেক কয়েল অ্যাটাচ না হয়ে যায়। সেপারেট কয়েলগুলো যেন সেপারেট থাকে। তো আমরা এভাবে 16টির মধ্যেই ঢুকিয়ে নিলাম। তখন আবার আগের মতোই ফাইবার ঢুকিয়ে নেব রানিং কয়েলে। তো আবার আমরা আগের মতোই পেঁচিয়ে নেব। তো এটার মধ্যে ছিল আমাদের 310 টান। তো আমরা মেশিনে অ্যাডজাস্ট করে নিলাম 310 টান। তো এখন আবার আমাদের ফরম্যাটটি চেঞ্জ করতে হবে। তো আমাদের এই রানিং কয়েলের ফর্মা 5 নম্বর ফর্মার সাথে মিলে গেছে। তো আমরা এখন 5 নম্বর ফর্মা লাগিয়ে নেব। তো আমাদের 5 নম্বর ফর্মা লাগানো হয়ে গেছে। এখন স্ক্রুগুলো ভালোভাবে টাইট করে দিলাম। তো আগের মতো আবারও আমরা স্টার্ট করে দিলাম। তো আমাদের প্রথম কয়েল আবারও বাচ্চা শেষ হয়ে গেছে। আমরা দ্বিতীয় কয়েল দিয়ে নেব। তো এটিও কিন্তু আমাদের চেন কয়েল ডানে বাঁয়ে করে দিতে হবে। তো মেশিনে অবশ্য ফিট অটোমেটিক সুইচিং সিস্টেম করাই আছে। তো আমাদের দিয়ে দিলেই অটো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমাদের অরিজিনালের মতো কয়েল বাঁধাই করা হয়ে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফ্যান সম্বন্ধে যে কোনো তথ্য জানতে ভিডিওর শুরুতে আমার নম্বর দেওয়া আছে। তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের রানিং স্টার্টিং 16টা করে 32টা কয়েলে কিন্তু আমাদের ওকে হয়ে গেছে, বাঁধাই করা শেষ। তো এখন আমরা আবার আগেরটার মতো ফাইবার কেটে সাপোর্ট দিয়ে দেব। তো সাপোর্ট দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন তারের সাথে মানে কয়েলের সাথে বডি না হয়ে যায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সাপোর্ট দেওয়া শেষ। এখন আমরা সেপারেট সাপোর্ট দিয়ে দেব। তো সেপারেট সাপোর্ট আমাদের দেওয়া প্রায় শেষ। তো সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।